হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো 8 জিবি র্যামের পিসি কীভাবে আমি বিল্ড আপ করালাম। সো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন এবং আপনি অল্প মূল্যে কীভাবে একটা 8 জিবি র্যামের পিসি বানাতে পারেন বা বিল্ড আপ করাতে পারেন। সো প্রথমে আমি যে কেসিংটা নিয়েছি সেই কেসিংটা মডেল হচ্ছে গিয়ে SKS CO203 কেসিংটা মডেল। এটা সাপোর্ট হচ্ছে গিয়ে মাইক্রো ATX P4। এরপরে হচ্ছে টিকনেস যেটা আছে এই আমার পিসিটার 4mm SPCC। তারপরে ফ্রন্ট যেটা আছে USB 2, দুইটা USB দিছে এবং 2 অডিওস সিডি রুম আছে। তারপরে HD2 আছে, এয়ার ফ্যান আছে, 8 সেন্টিমিটারের ফ্যান একটা আছে। তারপর লেফট সাইডে ফ্যান একটা আছে, এই 12 সেন্টিমিটার অপশনাল যেটা দিছে। তারপর কেসিস সাইজ দিছে আপনারা এই যে দেখতে পাচ্ছেন 320x177 কেস সাইজ এত, কার্টন সাইজ এত। সো আপনারা দেখতে পারলেন এটার খুব ভালো দিছে আপনার পিসির কেসিংটা। এটা টোগি ব্র্যান্ডের হোম অ্যান্ড অফিস কেসিং মডেল এত যে আপনারা সহজে কিনে নিতে পারেন অথবা বানিয়ে নিতে পারেন। এবং এই কেসিংটি দাম পড়েছে 2000 টাকা। এই পিসি বিল্ড আপের যে কেসিংটা এর স্বল্প মূল্যে আপনি নিয়ে নিতে পারেন, অনেক ভালো। তারপর আমি দেখাবো এই যে মনিটর আছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্টারএক্স মনিটর। এটা 17 ইঞ্চি কম্পিউটার এলইডি মনিটর। এটা খুবই একটি ভালো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ার রেজুলেশন ইনহ্যান্স অ্যান্ড এক্স প্রোটেকশন প্রো। সো এই মনিটরটার দাম রেখেছে আমার কাছে 3800 টাকা। সো আমি টোটাল এই মনিটরের মধ্যে কী কী আছে না আছে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে এলইডি মনিটর আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এই এখানে লেখা আছে NBM, আর স্টিকারটা দিয়ে দেওয়াই আছে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আছে এটা 70 স্কোয়ার, মানে চতুর্দিকে ঘুরানো 17 ইঞ্চি স্কোয়ার যেটা দিছে, এবং 4.3 TFT এলইডি মনিটর, যা খুবই উন্নত মানের মনিটর আপনারা দেখতে পাচ্ছেন। পিক্সেল এত দেওয়াই আছে, সব ডেসক্রিপশন আপনি নেটে যদি সার্চ মারেন এই এলইডি মনিটরের সব ডিটেইলসগুলো আপনি পেয়ে যাবেন। বা এখানে যদি আপনি এটা বাই করেন তাহলে এই ডিটেইলসগুলো আপনি এখানে ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এবং আপনি যদি এই বাজেটের মধ্যে এরকম পিসি নিতে চান তাহলে নিচে দেওয়া কন্টাক্টে আপনি যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি এই শপের এই ডিটেইলস, ফোন নাম্বার সব কিছু দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন অল ডিটেইলসগুলা এখানে দেওয়াই আছে। এবং মডেল HD LED 7008NB, কোয়ান্টিটি 1। সো সব কিছু এখানে ডিটেইলস দেওয়াই আছে। এটা স্টার ম্যাক্সের অনেক ভালো, বর্তমানে মার্কেটে এটা ভালোই চলতেছে এবং খুবই লো প্রাইসে এটা আপনি পেয়ে যাবেন। এই যে দেখুন 100% এই গ্যারান্টেড দিছে যে এটা খুবই ভালো কোয়ালিটি। এবং আমি অলরেডি এটা 1 উইক, মানে 1 সপ্তাহ ইউজ করার পর আমি রিভিউসটা করতেছি। এবং এই যে দেখুন আমার মনিটরস, এবং আমি আজকে আপনাদেরকে জানাবো এটা আসলে কেমন আমাকে সাপোর্ট দিচ্ছে বা কেমন এটা চলতেছে। সো মূল বাজেটটা আমরা লাস্টে জানবো আসলে টোটাল কত টাকা খরচ গেছে। সো এটা গেছে আমার এই 3800 টাকার মতো এই মনিটরটা। সো আমরা এখন দেখবো মনিটরটা এই পিসিটা অন করে কত সময় নেয়, কতটুকু সময় নেয় এটা অন হতে। সো আমরা এটা অন করলাম, এই যে দেখতে পাচ্ছেন অন করার সাথে সাথে স্ক্রিনে চলে এসছে। দেখতে পাচ্ছেন বড়জোর এই 8 থেকে 10 সেকেন্ড নেবে, এটা অন হয়ে যাবে। দেখুন স্ক্রিনটা অলরেডি চলে এসেছে এবং এটাতে আমার উইন্ডোজ 10 প্রো দেওয়াই আছে। দেখুন স্ক্রিনটা চলে এসেছে এবং খুবই
ভালো গ্রাফিক্স দেখাচ্ছে। এটা 8 GB র্যামের পিসি এবং Core i3 4th জেনারেশনের মধ্যে আমি এটা বানিয়ে নিয়ে এসেছি। সো আমি আপনাদেরকে একটু রিফ্রেশ করে দেখাচ্ছি এবং আপনাদেরকে আমি করাবো, এখন দেখাবো যে এটা রেস্টার্ট মারলে কতটুকু টাইমের ভিতরে এটা অন হয়। যেমন এই মুহূর্তে আমি পাওয়ারে গেলাম, পাওয়ারে যাওয়ার পর রেস্টার্টে মারবো, দেখুন কতটুকু সময় নেয় এটা অন হওয়ার জন্য। সো রেস্টার্টিং এ মারলাম, আপনারা দেখতে পাচ্ছেন রেস্টার্ট হচ্ছে। হ্যাঁ, এই মুহূর্তে অফ হলো এবং সাথে সাথে এটা অন হয়ে গেল। খুবই রেয়ার। চিপেসটা ব্যবহার করা হয়েছে এটাতে ইন্টেলের, মাদারবোর্ডটাও ইন্টেলের। দেখুন আমার এটা রেস্টার্ট করার সাথে সাথেই চলে এসেছে, বড়জোর 5 থেকে 6 সেকেন্ড সময় নিছে, মানে খুবই ফাস্ট কাজ করতেছিল। এবং আমি এক সপ্তাহ ইউজ করে স্যাটিসফাই হয়ে তারপর রিভিউটা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে আমি এটার কিছু স্পেসিফিকেশন দেখাবো। আমি যদি সেটিংসে যাই, সেটিংসে যাওয়ার পর এখানে লিখলাম সেটিংস, এই আপনারা দেখতে পাচ্ছেন সেটিংসে যাওয়ার পর এখান থেকে আমি এটার সিস্টেমে গেলাম। সিস্টেমে যাওয়ার পর এখানে আমি এটার স্টোরেজে মারলাম। দেখুন লোকাল ডিস্ক হচ্ছে গিয়ে আমার যেটা এসএসডি যেটা সেটা হচ্ছে গিয়ে এই 120 GB, মানে 120 GB নিছি। এটা শুধু লোকাল ডিস্ক উইন্ডোজের জন্য। এবং আমার যে হার্ড ড্রাইভ যেটা আছে সেটা হচ্ছে গিয়ে আপনার 500 GB নিছি। আমি যদি মোর এই অ্যাবাউটে মারি, এই যে আপনারা ডিভাইস স্পেসিফিকেশনগুলো দেখতে পাচ্ছেন, ডিভাইস নেই, ডেস্কটপ এত। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। প্রসেসরটা হচ্ছে ইন্টেল Core i3 এবং 130 সিপিইউ, 3.4 GHz এবং 3.40 GHz। তারপরে হচ্ছে গিয়ে এই যে ইনস্টলেশন র্যাম দেখতে পাবেন আপনারা এখানে 8 GB র্যাম দেওয়াই আছে। ডিভাইস আইডি দেওয়া আছে, প্রোডাক্ট আইডি দেওয়া আছে, সিস্টেম টাইপ 64, অপারেটিং সিস্টেম 64, বেসিক প্রসেসর। উইন্ডোজ স্পেসিফিকেশন দেখতে পাচ্ছেন, উইন্ডোজ 10 প্রো এখানে দেওয়াই আছে। সো আসলে এটা আমি ব্যবহার করে খুবই ফায়দা পাচ্ছি। আপনারা যদি নিতে চান তাহলে অল্প বাজেটের মধ্যে আমার নিচে দেওয়া এই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা মার্কেটে গিয়ে আপনি নিয়ে আসতে পারেন। এখন আপনাদেরকে আমি দেখাবো একটা ব্রাউজারে ঢুকে ইন্টারনেট এটার ফাস্ট কতটুকু বা কেমন ইন্টারনেট সার্ভিস দিচ্ছে। সো আমি অপেরা ব্রাউজারে চলে গেলাম। অপেরা ব্রাউজারে চলে যাওয়ার পর আমি এখান থেকে জিনিস যে কোনো একটা কিছু সার্চ দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন সার্চ দিচ্ছি। হ্যাঁ, হাউ টু আর্ন মানি বা এনিথিং ইউ ক্যান সার্চ। সো আমি এটা লেখা সার্চ মারলাম, মাত্র 51 সেকেন্ডের ভিতরে এখানে দেখাচ্ছে। আপনার লোডিং টাইম হচ্ছে গিয়ে 51 সেকেন্ড, 0.51 সেকেন্ড এর মধ্যে চলে এসেছিল। সো এটা খুবই নেট ফাস্ট এবং 8 GB যারা ফ্রিল্যান্সিং অথবা ইউটিউবিং করে তাদের জন্য এটা খুবই বেস্ট একটা এই কম্পিউটার বা পিসি। সো গেমিং এর জন্য নিতে পারেন, গেমিং এও ভালো পারফরমেন্স দিবে। এবং আমি খুবই হেভি ইন্টারনেট ইউজ করছি বিগত 7 দিনে এবং খুবই ভালো পাইছি, সার্ভিসটা পাইছি। এবং এটার মূল প্রাইস যেটা আমার মূলত পড়ছে, এটা আসলে এই 25,000-এর ভিতরে এটা হয়ে গেছে। সো আপনি চাইলে আমি অল ডিটেলস দিয়ে দিব এবং কোনটা কত টাকা লেগেছে, মাদারবোর্ড, সিপিইউ, প্রসেসর, এসএসডি, এরপরে
লোকাল ডিস্ক যেটা হার্ড ড্রাইভ এগুলা কত টাকা পড়ছে সব কিছু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সব কিছুর প্রাইস লিখে। সো আপনারা যদি ভালো লাগে তাহলে আপনারা নিতে পারেন। দেখুন ক্লিনিং খুবই ফাস্ট হচ্ছে। সো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড প্রেস দ্য বেল আইকন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং পাশে থাকবেন। তারপর ওই যে আমি আমার পিসিতে গেলাম, মাই পিসিতে যাওয়ার পর জিস পিসিতে যাওয়ার পর লোকাল ডিস্কটা আমার দেখাচ্ছে। তারপর আমার এখানে এই ডি ড্রাইভ যেটা আছে, তারপর এটা মানে হার্ড ড্রাইভ যে দুইটা আছে, সো এই দুইটা এখানে দেখাচ্ছে। আসলে আমি ফোন ক্যামেরা দিয়ে ভিডিও করেছি যার কারণে একটু দেখাচ্ছে, যদিও নিউ পিসি যার কারণে এই স্ক্রিন রেকর্ডারটা ডাউনলোড করে নাই। পরবর্তীতে ইনশাল্লাহ ভালো কিছু আপনাদেরকে দেখাবো। সো দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।